অর্ণব ছোটবেলা থেকেই চুপচাপ লাজুক স্বভাবের ছেলে। বড়লোক পরিবার নয়, কিন্তু মা বাবার স্বপ্ন ছিল ছেলে পড়াশোনা করে মানুষ হবে। কিন্তু অর্ণবের জীবনে সবচেয়ে বড় স্বপ্ন ছিল একটাই, নীলা। নীলা তাদেরই পাড়ার মেয়ে। ছোটবেলা থেকেই দুজন একসাথে খেলতো, স্কুলে যেত, বই শেয়ার করত। ধীরে ধীরে বয়স বাড়ল, বন্ধুত্ব রয়ে গেল, কিন্তু অর্ণবের ভেতরে এক অদ্ভুত টান তৈরি হলো। সে নীলাকে শুধু বন্ধু হিসেবে দেখতে পারছিল না। প্রতিদিন নীলার হাসি, কথা, অভিমান, নীরবতা সবকিছুই অর্ণবের মনে দাগ কেটে যেত। নীলা ছিল চঞ্চল, সবার সাথে মিশত, চারপাশে অনেক বন্ধু থাকত, ছেলেরা ওর সাথে গল্প করত, আর অর্ণব দূর থেকে সব দেখত, মনে মনে জ্বলত, কিন্তু কিছু বলতে পারত না। অর্ণবের জীবন যেন শুধু একটা জিনিসেই আটকে ছিল, নীলার খোঁজ নেওয়া। খেয়েছিস? আজ ক্লাস কেমন হলো? তোকে না দেখে আজ দিনটাই খারাপ গেল। এইসব ছোট ছোট মেসেজেই অর্ণবের পুরো পৃথিবী। কিন্তু নীলা, সে এইসব মেসেজ অনেক সময় সিন করতেও চাইতো না। কখনো ব্যস্ততার অজুহাত, কখনো শুধু এক লাইনের উত্তর, আছি। অর্ণব তবুও অভিমান করত না, কারণ ওর কাছে নীলা মানেই ছিল শ্বাস নেবার মতো, থামলে জীবন থেমে যাবে। একদিন সাহস করে অর্ণব নীলাকে লিখল, নীলা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, আমি তোকে ভালোবাসি। নীলা একটু থেমে উত্তর দিল, অর্ণব, প্লিজ এসব বলিস না, তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু এর বেশি কিছু না। সেই রাতে অর্ণব জানালার পাশে বসে কেঁদেছিল। বাইরে বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছিল বৃষ্টির প্রতিটা ফোঁটা যেন ওর বুক ভেঙে দিচ্ছে। তারপর থেকে অর্ণব আর কিচ্ছু বলেনি, শুধু নীরবে সব সহ্য করেছে। নীলা অন্য ছেলেদের সাথে ঘুরতে যেত, হাসি ঠাট্টা করত। অর্ণব দূর থেকে দেখত, বুকটা হাহাকার করত, কিন্তু কিচ্ছু বলতো না। বিশ্ববিদ্যালয়ে ওঠার পর নীলার চারপাশ আরও ভিড় হয়ে গেল। নতুন বন্ধু, আড্ডা, প্রোগ্রাম সবকিছুতে নীলা ব্যস্ত হয়ে পড়ল। অর্ণব প্রতিদিন খোঁজ নিত, কিন্তু উত্তর আসতো দেরিতে, কিংবা আসতোই না। একদিন অর্ণব কষ্টে লিখল ডায়েরিতে, আমার সবচেয়ে প্রিয় মানুষটাই আমাকে সবচেয়ে বেশি অবহেলা করে, তবুও কেন জানি ওকেই ভালোবাসতে ইচ্ছে করে। সময় গড়িয়ে গেল, নীলা অন্য কারোর সাথে সম্পর্কেও জড়ালো। সেটা অর্ণব জানত, কিন্তু কিছু বলেনি। শুধু রাতে নিঃশব্দে কেঁদেছে, মায়ের সামনে হাসি মুখ দেখিয়েছে। একদিন অর্ণব নীলাকে বলল, তোকে ছাড়া আমি সত্যিই পারবো না, তুই যদি একদিন আমার পাশে না থাকিস, আমি হয়তো বাঁচব না। নীলা বিরক্ত হয়ে